হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ট্রাভেল উইথ পূজা। বাড়িতে কিছু লোক এসেছে বলে হঠাৎ করে রোববার মনে হলো তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাই। তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম এই বিকেলের দিকে বেরিয়ে আমরা প্রথমেই চলে যাব একটু ইকো পার্কের গেট নাম্বার 4-এর কাছে 7 ওয়ান্ডার্স আছে সেখানে। আর তার সাথে দেব আমি আরও কিছু জায়গার সন্ধান, যেটা কিন্তু ইভিনিংয়ে ঘুরে বেশ সুন্দরভাবে বাড়ি ফিরে আসা যায়। পার হেড 30 টাকার টিকিট করে আমরা কিন্তু ইকো পার্কের ভেতরে এন্ট্রি নিয়েছিলাম। তবে হ্যাঁ, এটা জাস্ট ইকো পার্কের এন্ট্রি। 7 ওয়ান্ডার্সে মানে আমরা আজকে যেখানে যাব সেখানে কিন্তু ভেতরে গিয়ে আবার আলাদা টিকিট কাটতে হবে। আর এটাই হলো তার টিকিটের লাইনটা একবার জাস্ট দেখুন। শীতের সকাল ছিল বা দুপুর ছিল বলে ভিড় কিন্তু ইকো পার্কে যথেষ্ট ছিল। এখানে একটা কিউআর কোড দিয়েও কাটার অপশন আছে, যেটা যাত্রী সাথী অ্যাপ থেকে আপনারা চাইলেই কাটতে পারবেন। আর এখানেও কিন্তু পার হেড 30 টাকা দিয়েই 7 ওয়ান্ডার্সে ঢুকতে হবে। চারিদিকের একবার ভিড়টা দেখুন। এটা কিন্তু ইকো পার্কের জাস্ট একটি সাইড, হয়তো ভেতরে গেলে আরও বেশি ভিড় আছে। যারা ইকো পার্কে গাড়ি নিয়ে আসতে চাইছো তাদের বলবো 4 নাম্বার গেটের পাশেই কিন্তু কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর যারা 7 ওয়ান্ডার্সে আসছো তারা কিন্তু বাসে করে 4 নাম্বার গেটেই নামবে, তারপরেই কিন্তু এই 7 ওয়ান্ডার্স। আর এই 7 ওয়ান্ডার্সে আমি ঘুরিয়ে দেখাবো কি কি আছে। তো চলো আর এই 7 ওয়ান্ডার্সটা দেখো। প্রথমেই আছে, এই ঢুকলেই কিন্তু তোমরা দেখতে পারবে এই পিরামিডটা। এখানে কিন্তু স্ফিংক্সও আছে। ছোটোবেলায় যারা ইতিহাস পড়েছি, ইতিহাসের পাতা আমরা স্ফিংক্সকে সবাই চিনি। আর আছে এই পিরামিড। এই পিরামিডের ভেতরে কিন্তু আবার প্রবেশ করা যায়। এখানে লাইন দিয়ে সবাই ঢুকছিল, তো আমরাও কিছুটা কৌতূহলের বশেই ভেতরটায় দেখতে চাইলাম যে কি আছে। রোমের কোলাসিয়াম, মিশরের পিরামিড, আমাদের ইন্ডিয়ার তাজমহল, আর এটা হলো চীনের প্রাচীর। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর। আর যে বানিয়েছে সেই শিল্পীর কে কিন্তু কোটিশ, কারণ সে সত্যি কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছে। আর মিশরের পিরামিডটার ভেতরে প্রবেশ করলে মনে হচ্ছিল যেন একসময় মিশরেই আছি। তাজমহলের পেছনে যমুনা নদী, আর তাজমহলের সামনেটা অরিজিনাল তাজমহলের মতোই সাজানোর চেষ্টা করেছে, যেটা কিন্তু ভীষণ সুন্দর। এরপরে চলে গেছিলাম মোয়াইতে। মোয়াই কিন্তু এই মূর্তিগুলো দেখলে মনে হচ্ছিল যেন যে পাহাড়ের ওপরে যে মোয়াইয়ের মূর্তিগুলো আছে ঠিক এক্স্যাক্টলি ওরকমই ফিল হচ্ছিল।
হরপ করে বলতে পারি, আজ থেকে আসি সবারই কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে। এই জায়গাটা কিন্তু সময় কাটানোর জন্য বেশ সুন্দর। তো আমরা আবার এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। হ্যাঁ, তবে যেটার ভিডিও আপনারা আমার আগে একটি ভিডিওতেও দেখেছেন। এবার আমরা যাব এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে। এয়ারক্রাফট মিউজিয়াম নিউটাউনের নারকেল বাগান থেকে বাঁ হাতে পড়বে। বাঁ হাতে ইউনিটেক্স সিগন্যাল থেকে ইউটার্ন নিলেই কিন্তু পৌঁছে যাবেন আপনারা এয়ারক্রাফট মিউজিয়াম। এই এয়ারক্রাফট মিউজিয়ামের টিকিটের কাউন্টার এখানে, আর এই সামনেটায় আগিয়ে গেলে ওই পাশে কিন্তু আপনারা কার পার্কিং পেয়ে যাবেন। এয়ারক্রাফট মিউজিয়ামের প্রবেশ মূল্য কিন্তু 30 টাকা জনপ্রতি, আর এটা খোলা থাকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এয়ারক্রাফট মিউজিয়াম নিয়ে ডিটেলসে আমার আরেকটি ভিডিও আছে, যারা জানতে চাইছে তাদেরকে বলবো আমার ওই ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এয়ারক্রাফট মিউজিয়ামে বাচ্চাদের যেরকম কিন্তু অনেক রকম এন্টারটেনমেন্ট আছে। এখানে বাচ্চাদের অনেক রকমভাবে আর্মি যারা যেরকমভাবে ট্রেনিং করে সেরকম কিছু সরঞ্জাম রাখা আছে। বাচ্চারা সেখানে গেলে কিন্তু অবশ্যই ব্যস্ত হয়ে পড়বে। এয়ারক্রাফট মিউজিয়ামে কিছুটা সময় থাকার পর আমরা চলে গিয়েছিলাম নিউটাউনের জগন্নাথ মন্দির। হ্যাঁ, অনেকেই শুনেছে জগন্নাথ মন্দিরের কথা, আবার অনেকেই জানো না। জগন্নাথ মন্দিরে প্রবেশের পাশেই কিন্তু এই খালি মাঠটা আছে। তো গাড়ি নিয়ে যারা আসছো তাদেরকে বলবো গাড়ি এখানে পার্ক করে তোমরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারবে। নিউটাউনের এই জগন্নাথ মন্দির কিন্তু নতুনই ওপেন হয়েছে, যেটা নিউটাউনে কারিগরি ভবনের পাশের রাস্তা দিয়ে কিন্তু আসতে হবে। যারা বাসে আসবে তারা কারিগরি ভবন স্টপেজে নেমে এই জগন্নাথ মন্দিরে আসতে পারবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা করনি, আর ভিডিওটি পছন্দ হলে একটা লাইক করে দিও।